দাঁড়াও, রাতে নাক ডাকো যাতে বউ বিরক্ত হয়। তাহলে শোনো, আমি হলাম দারুচিনি, আমাকে এই ফুটন্ত জলে ফেলো, আমি তোমার রক্তনালীগুলোকে রিল্যাক্স করব। আমাকেও এর মধ্যে ঘষে দাও। আমি হলাম আদা, আমি তোমার গলার কফ শুকিয়ে দেব যাতে তুমি নাক দিয়ে ঢোল বাজাতে না পারো, বুঝেছো? আর আমি হলাম এলাচ, আমাকেও গুঁড়ো করে এর মধ্যে মিশিয়ে দাও, আমি তোমার ভারী খাবার হজম করাবো আর গলার ভারী ভাব দূর করব। নাও ভাই, তৈরি হয়ে গেল তোমার স্পেশাল চা। এবার এটা ছেঁকে নাও আর ঘুমানোর আগে খেয়ে নাও। যদি তোমার গর্জন বন্ধ না হয় তাহলে আমাকে বলিও। আর হ্যাঁ ভাই, যদি তোমার নাক ডাকার পুরো সত্যিটা জানতে চাও তাহলে ভিডিওটা লাইক করে ফলো করো আর কমেন্টে লেখো জানতে চাই, আমি পুরো তথ্য দিয়ে দেব।